বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি যখন আমার ডাবল ডোর ফ্রিজটার ভিডিও শেয়ার করেছিলাম তখন অনেকেই আমাকে কমেন্টে বলেছিল যে ডাবল ডোর ফ্রিজটা কিভাবে আমি পরিষ্কার করি তার একটা ভিডিও শেয়ার করার জন্য। তো সেই আপুদের উদ্দেশ্যে আজকে আমি আমার ডাবল ডোর ফ্রিজটা পরিষ্কার করছি, আর সেটাই আমি আপনাদের সবার সাথে শেয়ার করছি। এর আগের ভিডিওতে কিন্তু আমি আমার বাসার ডিপ ফ্রিজগুলো কীভাবে পরিষ্কার করি সেই ভিডিওটা আপলোড করেছিলাম। সচরাচর আমি যেভাবে আমার বাসার ফ্রিজগুলো পরিষ্কার করি সেটাই কিন্তু আপনাদেরকে এ থেকে জেড পর্যন্ত আমি সম্পূর্ণ দেখিয়ে দেব। ফ্রিজে যখন আমরা খাবার রাখি তখন কিন্তু একেবারে তাড়াহুড়া করে খাবার রাখি, যার কারণে কিন্তু গোছগাছটা অনেকটা কম করা হয়। আর আপনারা নিশ্চয়ই আমার ফ্রিজের অবস্থাটা দেখেই বুঝতে পারছেন যে এটার হাল কিন্তু বেহাল হয়ে গেছে। মোটামুটি সবার বাসায় কিন্তু কম বেশি ফ্রিজ থাকে, আর ফ্রিজ কিন্তু আপনার 2 মাস 3 মাস বা 6 মাসের ভিতরে ফ্রিজগুলো পরিষ্কার করতে হয়। যদি এই সময়তে ফ্রিজগুলো পরিষ্কার না করেন তাহলে কিন্তু দেখা যাবে যে ফ্রিজের ভিতরে প্রচুর পরিমাণে ময়লা হয়ে যাচ্ছে, আর খাবারের মানও কিন্তু তেমন একটা ভালো থাকবে না। রান্না করা খাবারের থেকে কিন্তু তখন দেখবেন যে ফ্রিজের একটা গন্ধ চলে আসছে, যার কারণে ফ্রিজটা বারবার পরিষ্কার করতে হয় 2 থেকে 3 মাসের ভিতরে। আমি কিন্তু ফ্রিজটা বন্ধ করে দিয়েছি, আর বন্ধ করে এখন ফ্রিজের ভিতর থেকে সব জিনিসপত্র বের করে নিচ্ছি। প্রথমেই আমি নর্মাল সাইড যেটা সেটা পরিষ্কার করব, তারপরে নর্মালটা পরিষ্কার শেষ হয়ে গেলে আমি ডিপের পাশটা পরিষ্কার করব। যে ফ্রিজগুলোর ওপরে ডিপ থাকে বা নিচে নর্মাল থাকে, আবার নিচে ডিপ থাকে উপরে নর্মাল থাকে, সেই ফ্রিজগুলো কিন্তু পরিষ্কার করা তেমন একটা ঝামেলার না। কিন্তু ডাবল ডোর ফ্রিজগুলো পরিষ্কার করা কিন্তু অনেকটা ঝামেলার, আর অনেক সময় লেগে যায় এই ফ্রিজ পরিষ্কার করতে। ডাবল ডোর ফ্রিজটা কিন্তু অনেক বড়, আর অনেক বড় হলো ভিতরে কিন্তু জায়গা অনেক কম। আর আমি কখনোই আমার এই ডাবল ডোর ফ্রিজে কোনো রকম মাছ মাংস রাখি না। মাছ মাংস বলতে কিন্তু কাঁচা মাছ মাংস রান্না করা খাবার কিন্তু রাখি। এর আগে যখন আমি আমার ডাবল ডোর ফ্রিজ নিয়ে একটা টিপসের ভিডিও শেয়ার করেছিলাম তখন কিন্তু আমি অনেক রকম মাছ মাংস রেখে দেখিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে সেগুলো আমি সরিয়ে আমার আরও যে 2টা ডিপ ফ্রিজ আছে সেগুলোতে রেখেছি। আমি যখন ডিপের সাইডটা পরিষ্কার করব তখনই আসলে দেখলে বুঝতে পারবেন যে আমি ডিপে আসলে কি কি জিনিস রাখি। যেহেতু আমার বাসায় 3টা ফ্রিজ, আর 3টা ফ্রিজের ভিতরে 2টা ডিপ ফ্রিজে শুধুমাত্র আমি মাছ মাংস সংরক্ষণ করি, আর বাদবাকি এই ফ্রিজের ডিপে আমি শুধুমাত্র ফ্রোজেন খাবার এবং নানা রকমের জিনিস সংরক্ষণ করে থাকি। সেগুলো আসলে আপনাদেরকে আমি দেখাবো একটু পরেই। আমার কিন্তু নর্মালের সব জিনিসপত্রই বের করা হয়ে গেছে, মানে খাবারের জিনিসগুলো। এখন আমি র্যাক এবং যেই তাকগুলো আছে সেগুলো বের করে নিচ্ছি। যেহেতু আমি সব কিছুই বাটিতে মানে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করি, যার কারণে আমার একটু জায়গা বেশি লাগে, আর তার জন্যই কিন্তু আমার বাসায় 3টা ফ্রিজ।
ফ্রিজ পরিষ্কার করার জন্য এখানে আমি কুসুম কুসুম গরম পানি নিয়েছি, আর পানিটা প্রথমে আমি ফ্রিজের চারপাশে একটু ছিটিয়ে দিচ্ছি। এখন আমি একটা নেটের ব্যাগ নিয়েছি। এই ব্যাগগুলো কিন্তু যখন আপনি ফল কিনেন বা বাজার থেকে যে কোনো কিছুই কিনেন না কেন, এই ধরনের ব্যাগ কিন্তু প্রচুর পরিমাণে বাসায় চলে আসে। আর এই ব্যাগগুলো দিয়ে কিন্তু ফ্রিজ পরিষ্কার করা অনেক অনেক সুবিধার। আমি কিন্তু এখানে ভিম বার নিয়েছি, আর ভিম বার দিয়ে কিন্তু আপনি পরিষ্কার করবেন। আপনারা কেউ চাইলে কিন্তু হুইল পাউডার দিয়েও পরিষ্কার করতে পারেন, তবে হুইল পাউডারের গন্ধটা যেতে একটু সময় লাগে। আর ভিম বার দিয়ে কিন্তু খুব সহজে পরিষ্কার করা যায়, কোনো রকম গন্ধ থাকে না। কেউ যদি চান তাহলে কিন্তু ঠান্ডা পানি দিয়েও ফ্রিজটা পরিষ্কার করতে পারবেন, তবে কুসুম কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করলে কিন্তু কোনো রকম গন্ধ থাকে না। আর যেহেতু এখন শীতের দিন দেখে কিন্তু আমি যার কারণে কুসুম কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করছি, যেহেতু ঠান্ডা। আর ফ্রিজ পরিষ্কার করতে কিন্তু 3 থেকে 3.5 ঘন্টার মতো সময় আমার লেগে গিয়েছে। এতক্ষণ সময় আসলে পানি নাড়বো, যার কারণে কিন্তু আমি কুসুম কুসুম গরম পানি দিয়ে ফ্রিজটা পরিষ্কার করছি। অনেকেই হয়তোবা ভাবতে পারেন এতটা সময় লাগে এই ডাবল ডোর ফ্রিজ পরিষ্কার করতে। যদি আপনি কাজের বুয়াকে দিয়ে ফ্রিজ পরিষ্কার করান তাহলে কিন্তু 30 থেকে 40 মিনিট বা সর্বোচ্চ 1 ঘন্টাতেই পরিষ্কার হয়ে যাবে। কিন্তু আমি যেহেতু পরিষ্কার করছি, নিজের জিনিসটা কিন্তু একটু যত্ন নিয়েই সবাই আসলে পরিষ্কার করে। আমার জিনিসটা আমি যেভাবে যত্ন নিয়ে পরিষ্কার করব, সেভাবে কিন্তু কাজের বুয়ারা কখনোই পরিষ্কার করবে না। প্রথমেই পুরো ফ্রিজটাকে আমি নরম গেঞ্জির কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন পানি ছিটিয়ে ছিটিয়ে পুরো ফ্রিজটাকে আমি এখন ধুয়ে নিচ্ছি। সবার বাড়িতেই কিন্তু ছোট বাচ্চা আছে, আর তাদের পুরনো যে গেঞ্জিগুলো আছে সেগুলো কিন্তু খুবই নরম থাকে। আর সেই নরম গেঞ্জির কাপড়গুলো দিয়ে যদি আপনি ফ্রিজ বা ঘরের যে কোনো জিনিস পরিষ্কার করেন, তাহলে দেখবেন যে খুব সহজেই পানিটা শুষে আসছে। নিচে যে পানিগুলো ছিল সেই পানিগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। এখন আমি আবারও ভালোভাবে গেঞ্জিটা ধুয়ে মুছে নিচ্ছি। প্রায় 5 থেকে 6 বারের মতো পানি পাল্টে পাল্টে যদি আপনি এই গেঞ্জিটা দিয়ে মুছে নেন, সেক্ষেত্রে দেখবেন যে ফ্রিজটা পুরোপুরি চকচকা হয়ে গেছে। ফ্রিজের যে দরজাটা আছে সেটাও কিন্তু ভালোভাবে মুছে নিতে হবে। যখন ফ্রিজটা পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে, তখন কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে ফ্রিজটা কতটা পরিষ্কার হয়ে গেছে। যখন আপনি ফ্রিজের গায়ে হাত দিয়ে একটু টান দিবেন, তখন দেখবেন যে কচ কচ শব্দ করছে। আমি আপনাদেরকে একটু শুনিয়ে দিব শব্দটা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে ফ্রিজটা পুরোপুরি কিন্তু পরিষ্কার হয়ে গেছে। ফ্রিজের ভিতরে যখন আপনি পানি ছিটাবেন, তখন কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন যাতে করে কোনো ফাঁকা ফোঁকা দিয়ে ভিতরে পানিটা চলে না যায়। আমার কিন্তু পুরো ফ্রিজটা পরিষ্কার করা হয়ে গেছে, মানে মোছা হয়ে গেছে। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে কতটা ঝকঝকে তকতকে লাগছে। যখন জিনিস নোংরা থাকে তখন কিন্তু দেখতে মোটেও ভালো লাগে না, আর যখন পরিষ্কার করা হয় তখন কিন্তু খুবই ভালো লাগে।
এক পাশ কিন্তু পরিষ্কার হয়ে গেছে, এবার আরেক পাশ রয়ে গেছে। আর ডিপের অবস্থা দেখে কিন্তু আমার মাথা ঘুরছে যে ওইটা আসলে কতক্ষণ সময় লাগবে পরিষ্কার করতে। ফ্রিজের ভিতরে যে হাঁডি পাতিলগুলো থাকে সেই হাঁডি পাতিলগুলো কিন্তু ভালোভাবে ধুয়ে আমি এখানে পানি ঝরা দিয়েছি একটা কাপড় বিছিয়ে। পানিটা ঝরতে ঝরতে অনেকটা সময় লেগে যাবে, যার কারণে আমি ভালোভাবে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। এখন আমি ফ্রিজের ভিতরে সব কিছু ঢুকিয়ে দিচ্ছি। যেদিন বাসায় ফ্রিজ পরিষ্কার করতে বসি সেদিন আসলে সকাল সকাল রান্না শেষ করতে হয়, না হলে আলু ভর্তা করে ভাত খেতে হয়। আমি ফ্রিজ পরিষ্কার যখন করি তখন একটু সময় নিয়ে করি। সেটা আসলে যত সময় লাগুক না কেন আমার জিনিসটা আসলে খুব ভালোভাবে পরিষ্কার হতে হবে। যদি পরিষ্কার না হয় তাহলে আমার কাছে আসলে কেমন যেন একটু ঘিন ঘিন লাগে। ফ্রিজের ভিতরে যে বক্সগুলো আমি বের করেছিলাম সেগুলো কিন্তু আমি ভিজা কাপড় দিয়ে ভালোভাবে মুছে নিয়েছি। তারপরে আবারও আমি ফ্রিজের ভিতরে এগুলো ঢুকিয়ে দিচ্ছি। আমি সব সময় ফ্রিজের ভিতরে এয়ারটাইট বক্সে খাবার সংরক্ষণ করি, যে কোনো খাবার। আচার থেকে শুরু করে চানাচুর, গুঁড়া দুধ যা কিছু আছে আমি সব কিন্তু ফ্রিজের ভিতরে রাখি, যার কারণে আমার ফ্রিজটা কিন্তু অনেক বেশি নোংরা হয়। আর প্রত্যেকের বাসায় কিন্তু বাচ্চা আছে, বাচ্চারা কিন্তু কিছুক্ষণ পর পর এসে দেখবেন ফ্রিজ খুলছে, একটা বের করছে আরেকটা ঢোকাচ্ছে, আবার কোনোটা বের করতে গিয়ে দেখবেন যে কোনো কিছু ফেলে দিচ্ছে। এতে করে কিন্তু ফ্রিজটা অনেক বেশি নোংরা হয়ে যায়, যার কারণে আমি ফ্রিজটা সব সময় 2 মাস পর পর পরিষ্কার করে ফেলি। কেক তৈরি করার জন্য যা যা প্রয়োজন আমি কিন্তু সব কিছুই নর্মাল ফ্রিজে এবং ডিপ ফ্রিজে সংরক্ষণ করে থাকি। নিচের যে ড্রয়ারগুলো ছিল সেগুলো কিন্তু আমি ঢুকিয়ে দিয়েছি। এখন কিন্তু ফ্রিজ পুরোপুরি বন্ধ আছে, আমি কিন্তু চালু করিনি, একেবারে ডিপ পরিষ্কার করে তারপরে ফ্রিজটা চালু করব। ফ্রিজ থেকে যখন আমি বের করেছিলাম তখন কিন্তু অনেক কিছু বের করেছিলাম যেগুলো আসলে আমার একেবারেই প্রয়োজন নাই, আর সেই সব জিনিসই কিন্তু আমি ফেলে দিয়েছি। যার কারণে কিন্তু এখন অনেক অল্প জিনিস আমি ফ্রিজের ভিতরে ঢুকিয়েছি। আসলে এটা আমাদের মেয়েদের একটা স্বভাব, যেটা আসলে প্রয়োজন নাই সেটাও আসলে ফ্রিজের ভিতরে ঢুকিয়ে রাখি। অনেক সময় দেখা যায় যে অনেক কিছু আসলে নষ্ট হয়ে গেছে, সেটা আসলে আমরা খেয়ালই করি না। অনেক দিন পরে হয়তো বা বের করে দেখি যে নষ্ট হয়ে গেছে, কিন্তু ফ্রিজে কিন্তু জায়গাটা দখল করে বসে আছে। ফ্রিজের ভিতরে সব কিছু রাখার কারণেই কিন্তু দেখা যায় অনেক সময় দরকারি জিনিসটাও ফ্রিজের ভিতরে রাখা যাচ্ছে না। এত গাদাগাদি করে ফ্রিজের ভিতরে জিনিসপত্র রাখা হয়ে থাকে। আর এখন কিন্তু ফ্রিজটা পরিষ্কার করে যে জিনিসটা প্রয়োজন শুধুমাত্র সেই জিনিসগুলোই রেখেছি, আর বাদবাকি জিনিসগুলো কিন্তু ফেলে দিয়েছি। এখন কিন্তু দেখতে কতটা ঝরঝরা লাগছে। আর আমি কিন্তু ডিপটা খুলে নিয়েছি, ডিপের ভিতর থেকে সব কিছু বের করে নিচ্ছি। আগেই কিন্তু বলেছিলাম আমি ডিপে কোনো রকম মাছ মাংস সংরক্ষণ করি না, এই ডাবল ডোর ফ্রিজের ডিপে।
এই ফ্রিজে চকলেট থেকে শুরু করে আমার যে সারা বছরের জন্য আমি মটরশুঁটি, তারপরে আপনার পেঁয়াজের কলি আছে, ফুলকপি, পাতাকপি, গাজর, ফ্রোজেন যে খাবারগুলো, চিজ, তারপরে বাচ্চাদের অনেক রকমের আইসক্রিম, এই সমস্ত জিনিসগুলো আসলে আমি ফ্রিজে সংরক্ষণ করি। নারিকেল, তারপরে আছে বেল, আমি বেলটা কিন্তু সারা বছরের জন্য সংরক্ষণ করে রাখি। যখন আমার দরকার হয় ঠিক তখন বের করে কিছুক্ষণ রাখি, তারপরে শরবত করে খেয়ে ফেলি। এই ফ্রিজে আমি মাছ মাংস রাখি না একটাই কারণ, আর সেটা হলো যেহেতু আমি এখানে ফ্রোজেন খাবারগুলো রাখি, আর এই খাবারগুলোর সাথে আসলে মাছ মাংসের গন্ধটা চলে যেতে পারে অনেক ক্ষেত্রে, যার কারণে আমি রাখি না। আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন যে আমার পুরো ডাইনিং টেবিলটাই ভরে গেছে এই ডিপের জিনিসপত্র দিয়ে। ফ্রিজের ভিতরে যে হাঁডি পাতিলগুলো থাকে সেগুলো কিন্তু অনেক শক্তভাবে লাগানো থাকে, একটু চাপ দিয়ে খুলতে হবে, আবার বেশি চাপ দিবেন না তাহলে কিন্তু ভেঙে যাবে। আমি কিন্তু এখন কুসুম কুসুম গরম পানি ডিপের ভিতরে মানে ডিপের চারপাশে ছড়িয়ে দিচ্ছি। একইভাবে নেট দিয়ে এবং ভিমবার দিয়ে ডিপের ভিতরে পুরোপুরি আমি ভালোভাবে মাজা ঘষা করে নিচ্ছি। ফ্রিজ কিন্তু প্রতিদিন পরিষ্কার করা হয় না, এটা কিন্তু 2 থেকে 3 মাস পর পর পরিষ্কার করতে হয়। আর ঠিক সেই অনুপাতেই কিন্তু একটু যত্ন নিয়ে সময় নিয়ে পরিষ্কার করবেন। ডাবল ডোর ফ্রিজটা কিন্তু পুরোপুরি একটা স্টিলের আলমারির মতো, আর এই পাশটা কিন্তু একটু জায়গা কম, আপনার ডিপের পাশের জায়গাটা কিন্তু কম থাকে, নর্মাল পাশের জায়গাটা কিন্তু বড় থাকে। আর ডিপে কিন্তু প্রচুর পরিমাণ জিনিস রাখা যায় একটার উপরে একটা করে। ফ্রিজটা কিন্তু মাজা ঘষা হয়ে গেছে, আর আমি কিন্তু চারদিকে পানি ছড়িয়ে দিয়ে কিন্তু ফ্রিজটা ধুয়ে নিয়েছি। এখন ভালোভাবে ফ্রিজটা মুছে নেওয়ার পালা। কমপক্ষে 5 থেকে 6 বার পানি পাল্টে পাল্টে মুছে নেবেন, আর কুসুম কুসুম গরম পানি দিয়ে মুছে নেওয়ার চেষ্টা করবেন। যখন আমি ফ্রিজ পরিষ্কার করি তখন কিন্তু আমি 2 চুলাতে 2 হাঁড়ি পানি বসিয়ে দেই। 1 হাঁড়ি পানি নিয়ে আসি, আবার আরেক হাঁড়ি বসিয়ে দেই। আমি এভাবেই কিন্তু আসলে চুলার উপরে সবসময় পানি রাখি, যতক্ষণ পর্যন্ত ফ্রিজ আমার পরিষ্কার না হচ্ছে। যতক্ষণ পর্যন্ত ফ্রিজের ভিতরে কচকচ একটা শব্দ না করবে ঠিক ততক্ষণ পর্যন্তই আমি ভালোভাবে ফ্রিজটা পরিষ্কার করি। পুরো ফ্রিজটাই কিন্তু আমার মোছা হয়ে গেছে। আপনারা কিন্তু শব্দটা শুনেই বুঝতে পারছেন যে ফ্রিজটা কতটা ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার আমি ফ্রিজের দরজাটা লাগিয়ে দিয়েছি, আর বাহিরে খুব ভালোভাবে ভিমবার দিয়ে মেজে নিচ্ছি। ফ্রিজের উপরে এবং 2 পাশে ভালোভাবে এভাবে ভিমবার দিয়ে আপনি একটু মেজে ঘষে পরিষ্কার করে নিলেই দেখবেন যে একদম চকচকা হয়ে গেছে, নতুনের মতো। এই ফ্রিজগুলো কিন্তু এমনি আসলে দেখতে অনেক চমৎকার, আর যদি একটু পরিষ্কার করে রাখা যায় তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগে দেখতে, আর ঘরের সৌন্দর্য আমার কাছে মনে হয় দ্বিগুণ হয়ে যায়। সব কিছুই কিন্তু ভালোভাবে পরিষ্কার করা হয়ে গেছে। এখন আমি ফ্রিজের ডিপের ভিতরে যে হাঁডি পাতিল থাকে সেগুলো ঢোকাচ্ছি।
যখন নাকি আপনারা এই ভিতরের স্টানগুলো ঢোকাবেন তখন কিন্তু অবশ্যই লক্ষ্য করবেন যে এক পাশে কিন্তু ঢোকাতে হবে। দেখবেন যে সামনে একটা চিহ্ন থাকে বা নাম্বার দেয়া থাকে, নয়তো বা লেখা থাকে, সেভাবে কিন্তু ঢোকাতে হবে। লক্ষ্য রাখবেন যাতে উল্টা পাল্টা বা উল্টো দিকে না ঢুকে যায়। সব কিছুই কিন্তু আমার পুরোপুরি ঢোকানো হয়ে গেছে। এবার নিচের যে ড্রয়ারগুলো ছিল সেগুলো ঢুকিয়ে আমি জিনিসপত্রগুলো এক এক করে রেখে দিচ্ছি। একেবারে নিচের ড্রয়ারে আমি খেজুর আর খেজুরের গুড় সংরক্ষণ করে থাকি। ড্রয়ারগুলো কিন্তু অনেকটা বড়, এটার ভিতরে কিন্তু অনেক কিছুই রাখা যায়, একটু সাজিয়ে গুছিয়ে রাখতে হবে। জিনিসগুলো যখন আসলে পরিষ্কার হয় তখন কিন্তু দেখতে কতটা ভালো লাগে, তাই না প্রিয় দর্শক? এগুলো কিন্তু নারিকেল নারিকেল কুড়িয়ে কিন্তু আপনি ডিপ ফ্রিজে সারা বছরই সংরক্ষণ করতে পারবেন। আমি একসাথে কিন্তু এরকম 2 বক্সের মতো নারিকেল কুড়িয়ে নিই, তারপরে কিন্তু খাওয়া শেষ হলে আবার এরকম 2 বক্স নারিকেল কোড়াই। আর এগুলো সব হলো আইসক্রিম। বাসায় যেই আসুক না কেন সেই আসলে আইসক্রিমটা আনবেই আনবে। এখন আসলে শীতের দিন, আর শীতের দিনে কিন্তু বাচ্চারা আইসক্রিমটা অনেক কম খায়, যার কারণে কিন্তু বাসায় অনেকগুলো আইসক্রিম জমে গেছে। এগুলো হলো চিজ, অনেক রকমের চিজ আমি এখানে সংরক্ষণ করেছি। যেহেতু বাচ্চাদের জন্য বিকেলবেলা নানা রকমের নাস্তা তৈরি করতে হয়, যার কারণে এই চিজগুলো আসলে আমি ঘরে এনে রেখে দেই। যখন আমি ফ্রিজ থেকে জিনিসপত্র বের করেছিলাম তখন তো আপনারা দেখেছেনই যে আমি কি পরিমাণ জিনিস বের করেছি। আর এখন ফ্রিজটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে ফ্রিজটা মনে হচ্ছে কতটা হালকা। ও আসলে নিজেও মনে হয় এখন শ্বাস নিতে পারতেছে যে আমার ভিতরে এত জিনিস ছিল, একটু বের করে নিয়েছে। ও এখন স্বস্তিতে একটু নিঃশ্বাস নিতে পারবে। ওর গাটা আসলে যেরকম ঝরঝরে লাগছে, আমারও আসলে খুব ঝরঝরে লাগছে যে ওর ভিতরে আমি এত জিনিস ঢুকিয়ে রেখে দিয়েছিলাম, যেটা আসলে দম বন্ধ হওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছিল। আসলে এটা আমার একার না, সব মেয়েরাই এই কাজগুলো করে থাকে। তাই সবাইকে বলবো, আপু এবং ভাইয়া যেই হন না কেন, ফ্রিজটা অবশ্যই 2 থেকে 3 মাস পর পর পরিষ্কার করবেন এবং এই ফ্রিজটাকে একটু শান্তি দিবেন। এখন আমি একটা লেবু কেটে এনেছি, লেবুটা কেটে চারপাশে দিয়ে দিচ্ছি। লেবুটা দিয়ে দিলে কিন্তু খাবারের যে একটা গন্ধ আছে সেটা কখনোই ফ্রিজ থেকে আসে না। আর লেবুগুলো কিন্তু শুকিয়ে গেলে বের করে ফেলবেন, তারপরে আবার নতুন করে লেবু দিয়ে দিবেন। ফ্রিজটা পরিষ্কার করতে কিন্তু আমার অনেকটা সময় লেগে গেছে, কিন্তু যতটা আমার কষ্ট লেগেছে তার চাইতে অনেক বেশি ভালো লাগছে যে আমি ফ্রিজটা পরিষ্কার করতে পেরেছি, এবং খুব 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 ভালোভাবে। আর দেখতে আসলে এতটা ভালো লাগছে সেটা আসলে বলে বোঝাতে পারবো না। আর আমি কিন্তু ফ্রিজটা অন করে দিয়েছি। ফ্রিজ পরিষ্কার করার কমপক্ষে 30 থেকে 40 মিনিট পরে ফ্রিজটা অন করতে হয়। আমি যেহেতু ভিডিও শ্যুট করছি যার কারণে আমি সাথে সাথেই ফ্রিজটা অন করে দিয়েছি, শুধুমাত্র ভিডিওটা শেষ করার জন্য। যে আপুরা আমার ডাবল ডোর ফ্রিজ পরিষ্কার করার ভিডিও শেয়ার করতে বলেছিলেন, আমি তাদের উদ্দেশ্যেই কিন্তু আজকে এই ভিডিওটা শেয়ার করলাম। আশা করি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে এবং একটু হলেও উপকারে আসবে ইনশাল্লাহ।
আরেকটা কথা বলে দিচ্ছি, আমি যেহেতু এয়ারটাইট বক্সের ভিতরে সব কিছু সংরক্ষণ করি, আপনারা চাইলেই কিন্তু পলি ব্যাগের ভিতরেও সংরক্ষণ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাকে অনেকেই কমেন্ট করে থাকে যে আমাদের তো এত বড় ফ্রিজ না, আমরা কিভাবে সংরক্ষণ করব। তারা তাদের মতো করেই সংরক্ষণ করবেন, ছোট ছোট বক্সেও সংরক্ষণ করতে পারবেন, নয়তো বা পলি ব্যাগে সংরক্ষণ করতে পারবেন, অথবা জিপ লক যে ব্যাগগুলো পাওয়া যায় সেগুলোর ভিতরেও কিন্তু আপনি জিনিস সংরক্ষণ করতে পারবেন। আমরা আসলে অন্যের সমালোচনা করতে অনেক বেশি পছন্দ করি। আমার কাছে যেটা মনে হয়, যার বাসায় যেটা আছে সেটাই যদি একটু সাজিয়ে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু মন্দ হয় না, নিজের কাছেও ভালো লাগে, কেউ আসলেও দেখবেন যে অনেক বেশি প্রশংসা করছে আপনার। তাহলে প্রিয় দর্শক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।